হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকের বিষয়টি নিয়ে কথা বলবো। তো তোমাদের অ্যাপ্লাই করার জন্য যে কোনো ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স অথবা প্রাইভেট এয়ারলাইন্সগুলো যেভাবে যখন কোনো রিক্রুটমেন্টের জন্য ভ্যাকেন্সি অ্যানাউন্সমেন্ট করে থাকে, তখন তোমাদের ছবিগুলো কেমন হওয়া উচিত। তারা সাধারণত পাসপোর্ট সাইজ ছবি চেয়ে থাকেন, অথবা তারা ফুল লেন্থের ছবি চেয়ে থাকেন। সো সেই ক্ষেত্রে ছবিগুলো কেমন হওয়া উচিত এটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সো তাহলে তোমরা ছবির বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে, এবং তোমাদেরকে আগে থেকেই ছবিগুলো ম্যানেজ করে রাখতে হবে বা তুলে রাখতে হবে। যখনই তোমাদের কোনো ভ্যাকেন্সি আসে, যেন তোমরা সেটা প্রিপারেশন আগে থেকে থাকলেই বা ছবিটা তোলা থাকলে তোমরা যেন অ্যাপ্লাই করে দিতে পারো। অনেকের কোয়েশ্চেন থাকে যে আমি কি শাড়ি পরে ছবি দিব, ছবি দিলে হবে না? শাড়ি পরে ছবি দিলে হবে না। তোমাদের ছবিগুলো হতে হবে বিজনেস অ্যাটায়ার, মিন্স হচ্ছে তোমাদের প্যান্ট শার্ট পরে, অথবা কেউ স্কার্ট পরতে পারো। ছেলেদের ক্ষেত্রে প্যান্ট শার্ট স্যুট, মেয়েদের ক্ষেত্রে প্যান্ট শার্ট স্যুট, অথবা মেয়েদের ক্ষেত্রে স্কার্ট। এই ধরনের ড্রেস কোড পরে তোমাদেরকে ছবি তুলে দিতে হবে। লুকস শুড বি ভেরি প্রফেশনাল, বিকজ তুমি যেখানে যাচ্ছ তোমার ইউনিফর্মটা তোমাকে প্যান্ট শার্ট অথবা স্কার্টই পরতে হবে। সেই ক্ষেত্রে তোমাদের ছবিগুলো প্রফেশনাল লুকস আনতে হবে। আর বাংলাদেশ বিমানের ক্ষেত্রে তোমরা শাড়ি পরে দিতে পারো, কোনো প্রবলেম নেই। বাট আদার যে এয়ারলাইন্সগুলো আছে তোমাদেরকে অবশ্যই সেখানে প্যান্ট শার্ট পরে তোমাদের ছবি তুলতে হবে। প্যান্ট শার্ট স্যুট, এই তিনটা মাস্ট। উইথ শু, উইথ ব্ল্যাক শু তোমাদেরকে ছবিগুলো তুলতে হবে। আমার কাছে অনেকগুলো কোশ্চেন আসছে যে ছবি কেমন হবে, কিভাবে ছবি দিতে হবে। আমি এর আগেও তোমাদেরকে বলেছি, অবশ্যই ছবিগুলো প্রফেশনাল লুকস হতে হবে, বিকজ তোমাকে ফার্স্ট টাইম তারা ছবি দেখেই সিলেক্ট করবে যখন স্ক্রিনিং করা হবে। তো ইটস ভেরি ইম্পর্টেন্ট যে তোমরা ছবিটা যেন সুন্দর হয়, লুকস প্রফেশনাল, সেরকম যেন ছবি তোমরা দিতে পারো। সেই জন্য আমি তোমাদেরকে ছবিগুলো দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে সেভাবেই ছবিগুলো তৈরি করতে পারো বা ছবি তুলতে পারো। সো চলো দেখে আসি। এটা পাসপোর্ট সাইজ ছবি। সো তোমরা চুল ছেড়ে তুলতে পারো, বাট শুড বি লুকস ক্লিন। পনিটেলও করতে পারো। সো দুইভাবেই ছবি তুলতে পারো। এটা ফুল লেন্থের ছবি। ছবিগুলো এমনই হতে হবে যে তোমাকে লুকস ভেরি প্রফেশনাল। অনেক সময় রিকোয়ারমেন্টে থাকে সাইড ভিউ ছবি হতে হবে। সো সাইড ভিউ ছবি তোমরা এভাবে দিতে পারো। ছেলেদের ক্ষেত্রে সেম ছবি হবে, পাসপোর্ট অ্যান্ড ফুল লেন্থের ছবি। আই হোপ যে তোমরা বুঝতে পারছো কী ধরনের ছবি তোমাদেরকে তুলতে হবে। সো তোমরা আগে থেকে প্রিপারেশন নাও এবং ছবিগুলো এভাবে তুলে রাখো। সেম কাতার এয়ারওয়েজেও তোমার এভাবেই ছবি দিতে হবে। ছবি তোমার বিভিন্ন সাইজের চাইতে পারে তারা, সেক্ষেত্রে সো 3R হতে পারে, 4R হতে পারে, পাসপোর্ট সাইজ হতে পারে। সো তোমরা ছবি তুলে এভাবে কালেকশনে রেখে। সো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।